আজকাল ফেসবুকত ঢুকতে ঢুকতে একটা নোটিফিকেশন বারবার আইয়ের একখান রিলস বারবার আইয়ের উদো বেড়াক কলার উদো 25 টাকা কি বলে হাই হুড়ুন নিচে বলে অনুমতি দিতে বলে ইথারে বলে দ্বিতীয় বিয়ে করতে বলে প্রথম বর অনুমতি লাগ দেবো আমার বেড়াক কলার খুশি হনে স্যার ইতারা কি মনে হয়েছে দ্বিতীয় বিয়ের অনুমতি বর প্রথম বর তো লাগ দেবো তারা খুশি তোমার পুরো তালি মারে মারে নাচাতে নাচা নয় নাচাতে তারা হদ্দে গরত আইয়ে বউ করলে সেটা করলে হদ দেখি বউরা যেতে সেটাই প্রথম বর অনুমতি লাগ দেবো দ্বিতীয় বিয়ে করতে দমকদার হাউস ঘরে লড়াই সুযোগ কথা তোরা কি ল্যাঙ্গুয়ে না সত্যি বলো তকল তোরা নজানস তোরা ভকল হইলে তোরা বকল তোরা এত প্রশংসা তোরা নজানস তোরা কি মনে করছিস তোরা কি হইয়ে না ভাই বলো তকল তোরা কি হইয়ে না তোরা হাই করে নিজে বিয়ের পরে বিয়ে করে যা আনিবি লাথি কুষ্টা মারি তোরা হাড্ডি গুড্ডি ভাঙি দিব এরপরে সেগুলোর খরচ কি তোরা হাই করে দিব হই না হ্যাঁ কি মনে করছিস তোরা হাই করে নিজে ব্যাস তোরা শিশা চালাবো তোরা আট ট্যাং ভাঙি ঘুরি নাড়ি করে ফোন বানা দিব দিয়ে তোরা শিশা লাগবে দেখুন না দিব মনে করছে হাই করে দিব হ্যাঁ দিলে না না দ্বিতীয় বলে আইসা প্রথম বউ তারপরে কি রূপ ধারণ করবো তারপর দেখিবি তারপরে মজা বুঝে দিব হারে হারে তারপরে মজা বুঝিবি প্রথম কি জিনিস দিব তারপর যাইস তোরা হাই করো তো যাই চিকিৎসা খরচ লইস তারপরে চিকিৎসা খরচ লইস ও আরে তাই দেখবো তারপরে তোরা তো আর বাড়ি জায়গা হইতো তোরা তো বাড়ি জায়গা দিত না আর দিয়ে বইয়া করে আনিবি তোরা কি মনে করছ তোরা তোরা করে জায়গা দিবে হ্যাঁ আরে হাই স্কুলে যাই রে তারা তো চিকিৎসা খরচ লবি আর তাহিবি আর কি মনে করছে তোরা হ্যাঁ এত বেশি হ্যাঁ তোরা অনুমতি ছাড়া বিয়ে করলে তোরা রাখিব তোরা আড্ডি কুটি ভাঙি ফোন কমা দিব আর যারা বিয়ে করবি ইতিতে তো শেষ হ্যাঁ আজ আমি দিন আর স্কেল দাম দ্বিতীয় বিয়ে অনুমতি লাগবে না অনুমতি করতে না দেখো না নিলে ভর্তা বেগুন করে দিয়ে এবার সুন্দর করি ডলি ডালি তেল মালিশ করি এবার সুন্দর মতো করে ফোড়াই বেড়ে করে ভর্তা করি রে হাই বেলা ভর্তা করি তোরাও এং করি সুন্দর করে রান্না বান্না করি এং করি তারপর মানে দিলে আল্লাহ মানে দিই অন্য বেরিয়ে না দ্বিতীয় বিয়ে করে আনিবি বিটিরও দিকম তোরও দিকম তারপরে যে হাই করে যে তাকে